What's up Bangladesh, it's me Nadafi and welcome to my another super exciting vlog. Welcome to Manikganj, one of the richest cultural city ever seen. আজকের ব্লগে আমি আপনাদেরকে দেখাবো আমার লাইফের ফর দ্য ফার্স্ট টাইম নৌকা রাইড বা বোট রেসিং দেখার অভিজ্ঞতা। স্থানীয়দের মতে মানিকগঞ্জে প্রায় 200 বছর ধরে প্রতি বছর অনুষ্ঠিত হয়ে আসছে এই নৌকা বাইচ বা নৌকা রাইড। তবে এবারের আয়োজন একটু বেশি স্পেশাল। বিভিন্ন জটিলতার কারণে প্রায় 12 বছর পর জেলা প্রশাসনের হাত ধরে আবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে এই নৌকা রাইড। আর তাই আজকের দিনে মানিকগঞ্জের কালীগঙ্গা নদীর তীরবর্তী মাঠ ঘাট রাস্তায় পুরো বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়েছে 200 বছরের ঐতিহাসিক এই নৌকাবাইজ দেখার উদ্দেশ্যে। বাট আপনারা যারা সরাসরি উপস্থিত থেকে এই নৌকাবাইজ দেখার অভিজ্ঞতা হয়নি, ডোন্ট ওয়ারি ব্রো, আই এম ইউর ব্লগার, লেটস গো এনজয় দ্য ব্লগ। মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে মাত্র 30 টাকা রিক্সা ভাড়ায় সরাসরি চলে আসতে পারেন কালীগঙ্গা নদীর বেউথিয়া ঘাটে। ঐতিহাসিক এই নৌকাবাইজ এই ঘাটে অনুষ্ঠিত হয়ে থাকে। সো গাইজ, এখন খুব বৃষ্টি নামে গেছে। দুঃখের বিষয় হচ্ছে বৃষ্টি দেখে আমরা ড্রোন উড়াইতে পারতেছি না, বাট সামনে যে দৃশ্য জাস্ট স্ট্যাটিক ভাই। আর মাত্র 20 মিনিট পরে শুরু হয়ে যাবো নৌকা। আর এই মুহূর্তে সবগুলো নৌকা ট্রায়াল দিচ্ছে। জোস। তো আমি আজকে রেড টিমকে সাপোর্ট করতেছি, যেহেতু আমি রেড করে আছি। ব্ল্যাক টিম নাই, তো বাট হোয়াইট আছে। রবিন হোয়াইট টিমকে কোন টিম তুমি একটা চুজ করো? আমি হলাম হোয়াইট টিম। আর আমাদের ঠিক সামনে ওই পাশে, এখান থেকে দেখা যাচ্ছে না, বেশ অনেকটা দূরে, ওখান থেকে হচ্ছে স্টার্টিং পয়েন্ট, এবং ওই স্টার্টিং পয়েন্ট থেকে কিন্তু নৌকাগুলো চলে আসতেছে। আমরা ট্রাই করতেছি ক্যাপচার করার। লেটস গো। ও ভাই, তো এটা হচ্ছে ব্রিজ। আপনারা দেখতেছেন অনেক মানুষ আজকে। আর এই রেসটা হচ্ছে পুরা মানিকগঞ্জে বিখ্যাত। মানিকগঞ্জের বাইরেও অনেক মানুষ আসছে, যেমন আমরাও আসছি সাভার থেকে। আমরা ভালো একটা জায়গা দেখা, একটা মিডল বরাবর একটা জায়গা দেখা এক্সপ্লোর করার ট্রাই করতে। অনেক মানুষ এখানে, বোঝা যাচ্ছে যে এই রেসটা অনেক বেশি ফেমাস। আর এই মুহূর্তে এখানে ফুল সিকিউরিটি আছে, মানে আদার্স কোনো গাড়িও যাইতে পারতেছে না কোনো সাইডে। আমরা একটু নিচে যাওয়া ট্রাই করতেছি। আমরা যে পাশে প্রথমে ছিলাম হচ্ছে যে পাশে রেসটা শেষ হয় ওইখানে, বাট এখন আমরা চাইতেছি যেখান থেকে শুরু হয় ওই পাশে একটু কাভার করতে, দেখি যাওয়া যাচ্ছে কিনা। ইটস সো বিউটিফুল। আপনারা যদি এখানে রিয়েল টাইম যদি কেউ দেখে থাকেন এটা, তাহলে বুঝতে পারবেন যে এটার ক্রেজ কতটুকু, এটা অ্যাকসেপ্ট করতে।